Juju back kunore online tutor Chakma YouTube channel topetun. So ariko video ni tomai du hajiri long moi. To be tomai du hujilite bore barbar Telegramot সব সময় অ্যাক্টিভ টেবা টেলিগ্রামে আপডেট টানি পুরো রাইবা কারণ টেলিগ্রামে কিন্তু সব সময় আপডেট টানি প্রোভাইড করা আমার অল প্রজেক্ট এবং কি নতুন যে সমস্ত প্রজেক্ট নতুন ব্যাকুন ইন্টারনেটে টেলিগ্রামে শেয়ার করা হয় তো মাস পেলাতে টেলিগ্রামে পুরো রাইবা কারণ আপডেট মিস গেলে সমস্যা দে সেকালার প্রফিট নপায় তো এই যে তোমারে জিনিয়াবো তো জিনিয়াবো অলরেডি হদুং ইবিয়ালে দা হুবিক বালুক স্ট্রং প্রজেক্ট আর সো তালাতে তোমারে ইবিয়া প্রতিদিন তলে আনসার ইন প্রোভাইড করো আর যারা পার্টিসিপেট করছো আদার মধ্যে প্রতিদিন আনসার আনে করা আর যারা না হলো তুমি এখনো সময় আগে কারণ ইবিয়ালে আমার ফেব্রুয়ারি সিকিউরিটি লিস্টিং আপরি তো হয় মাস সময় আগে ভিডিও তুমি আলাদা যারা পার্টিসিপেট নরা করে তারপর এই যে তোমার একা আলাদা শেয়ার করছো অর্থাৎ ইবিয়ালে অফলাইন গ্রেডিয়ান নামে আলাদা এই এআই প্রজেক্ট শেয়ার করছো তো তুমি আলাদা আর্লি বাট অর্থাৎ ওয়েট লিস্ট সাইডে তো এই বেলাতে তার গ্যালাক্সি টাক্স আগে তো গ্যালাক্সি টাক্স আনি করে করিয়া মুঠিয়ান তোমার ভিডিও দেখে প্লাস আলাদা এই যে আরও কিছু আলাদা অর্থাৎ আমি যে অ্যাবস্ট্রাক্ট নামে এগুলো টেস্টার ইয়ার জয়েন করছি তো অ্যাবস্ট্রাক্ট কিন্তু মেন অলরেডি ইচ্ছি দলতে তারা কিছু ফর্ম সাবমিট আগে হ্যাঁ দিয়াম ফর্ম আগে তো জানি হ্যানে গাইড করিবা সে প্রসেসান দেখে দিম তারপরে সেই লিঙ্কলতে তোমার টেলিগ্রাম বট শেয়ার করছো অর্থাৎ ইবে টেলিগ্রাম সত্যি হলে তার মাইনিং সিস্টেম সম্পূর্ণ ভিন্ন তরবাদ এইবেলা তারা ডেফিন মাইনিং সিস্টেম নে অর্থাৎ তরতে জাস্ট এই যে এক্সট্রার আর্নিং যে অপশন আগে সেটা ক্লিক করে দিবে অটোমেটিক্যালি তাহলে মাইনিং চলিব তরতে যদি ডাটা হুলো থাকি হয় বা ওয়াইফাই যদি হুলো থাকি হয় সেখানে অটোমেটিক মাইনিং চলিব আর মাইনিং সিস্টেমতে সম্পূর্ণ অনুযায়ী টর হব ইন্টারনেট হতটুকু স্পিড সে উপরে কিন্তু মাইনিং স্পিড ডিপেন্ড করে আর ইয়ে কিন্তু হন রেফার বোনাস নেই সে জিনিসটা খেয়াল রাখবা অর্থাৎ তুই যত অ্যাক্টিভতে পারবি যতই হামগুড়ি পারবি ততই হলে তোর প্রফিট হবে তো যাই আমি হঠানো পারিনি যে আসলে আমি এই যে আমার আলাদা যে আর্লি বার্ডর $8 মিলিয়ন ফান্ড রাইস থাকে $8.5 মিলিয়ন ফান্ড রাইস থাকে তো এই গ্যালাক্সি টাকসান করে করিয়া মোসে প্রসেসান দিয়ে দে তবে তার আগে যারা তুমি এজ অনলাইন টিউটর চাকমা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নদো তোমায় দুখুজুরি তেল অনলাইন টিউটর চাকমা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামৰ লিংকো আগে যারা টেলিগ্রামত জয়েন করিবা কারণ টেলিগ্রামত ব্যাক আপডেট আনি প্রোভাইড করা হয় দিলো মূলত জাস্ট গ্যালাক্সি লিংকলে কপি দিওঁ মন চাইলে তুমি ইনষ্টেণ্ট ক্লিক কৰি পাৰিবা কাৰণ মোক কপি হচ্ছে ওই যেটো মোৰ গ্যালাক্সি সৈতে যাবতীয় ব্যাকলতে মোৰ কিউই ব্রাউজারত সেট আপ করছে আগে ন তাহলে মই কিউই ব্রাউজারের ভিতরে পেজ ঘুরি দিওঁ তো এই তুলনায় করে হয়তো তোমার অনেকের গ্যালাক্সি বলে লগ আউটতে পারে তো লগ ইন দিবা তুমি যে লইয়ে করছো তারা তোমার যেটো ইবে ভিতরে তোমার ইমেল তারপরে তোমার ওয়ালেট তারপর টুইটার এই সমস্ত আমার যে সমস্ত জানি আগে ইসানি কিন্তু সাবমিট করি পারে তো মোর অলরেডি ওয়ালেট তো লগ ইন করছো মই ওয়ালেট তো দিয়ে আগে তো জাস্ট মেটামাক্স অপশন ক্লিক করি মই তো মোবাইল থেকে গ্যালাক্সি বলে লগ ইন দিলুং দে এই যে ইবেলাতে জাস্ট সিম্পল টাস্ক আমার যেমন এটা ফলো দিবা নে রিটুইট করিবা রিটুইট করিবা তারপরে ডিসকর্ড সার্ভারত জয়েন করিবা তারপর ভিজিট করিবা ঠিক তারপরে ইলাতে তারা সাবস্ক্রাইব করিবা হয় মেবি সি ইউটিউব চ্যানেল তারপরে ইলাতে কুইজ থাকে আর কুইজটা নিয়ে তোমার অলরেডি এটা প্রোভাইড করছো এসি তুমি সেফারো কুইজটা নিয়ে টেলিগ্রামত অলরেডি এটা প্রোভাইড করছো মই দে একবার ওয়েট করো এসি এটা কুইজটা নিয়ে অলরেডি মই প্রোভাইড করছো তাহলে এসি তোমার কুইজ অলরেডি বিবি অনেকে অলরেডি ডিসকর্ড জয়েন করে দিওঁ জানো তো মোৰ জাস্ট ডিসকৰ্ডৰ সাৰ্ভাৰ আন কৰি জয়েন কৰিবা মোৰ সে অপশন আন দেখে দিম ঠিক আছে তো জাস্ট এসি ইহঁতৰ ডিসকৰ্ড অপশন ক্লিক কৰিলোঁ মই ডিসকৰ্ড অপশন ক্লিক কৰিলে আমাৰ ডাইৰেক্ট ডিসকৰ্ডৰ ভিতরে পড়ে গode সেট ক্লিক করছো এরপরে ইয়োডে নিয়ে আমার চার জাসলতে ইয়োর লিঙ্ক আগে সেই লিঙ্কত ক্লিক করে দিওঁ মই করে যাব এতিনাটা তুমি অ্যাকসেপ্ট ইনভাইট যে অপশন আগে সে ক্লিক করে দিবা করে হিউম্যান না রোবট তাহলে যদি ভেরিফাই চালে তুমি জাস্ট কনফার্ম করে দিবা দে এই ক্যাপশন নিয়ে তো ক্যাপশন আমার তুমি ফিল আপ করা ফুরিব যেমন মই অলরেডি ক্যাপশন ইয়ান যদি ফিল আপ করা হয় আমার প্রথমতে আলোক করা ফুরিব সিবি ধরি নিয়ে আলাদা আলোক করা ফুরিব তারপর সে আলাদা মই আলাদা পেজ করে দিয়ে দিম ঠিক আছে জায়গা বরাবর আলাদা মই আলাদা পেজ করে দিয়ে দিম এরপরে উগিয়ানো আলাদা মই ইয়রিম আলোক ইয়ে এরপরে আলাদা মই জায়গা বরাবর আলাদা পেজ করে দিম ইয়ান আলাদা করে ঘোরা ফুরিব নহলে কিন্তু ভেরিফাই না অবশ্যই মই আলাদা ভেরিফাই দিলুম এরপরে আমার জাস্ট ভেরিফিকেশন যে অপশন আগে আমার ভেরিফাই করা ফুরিব জাস্ট এসি ভেরিফিকেশন অপশন ক্লিক করে দিলুম তো তাহলে আমি আলাদা এসি ঠিক মার্ক দিব যেহেতু ঠিক মার্ক এই অপশন আগে এসি অপশন দিলে আমার ক্রিয়া যারো তারপরে তাহলে দিয়ে আই হ্যাভ রিড অ্যান্ড এগ্রিসিয়াল অপশন ক্লিক করব কমপ্লিট দিব কমপ্লিট দিলে দিয়ে আমার সে আলাদা সাকসেসফুলি আলাদা ভেরিফাই হব এসি আমার অলরেডি ওই যে গোটে তা মানে আমি আলাদা ডিসকর্ড সার্ভার আলাদা ইয়ে পার্টিসিপেট করলাম এরপরে আমি আলাদা আমার আগর ফেশনত যে যার জাস্ট আলাদা চিয়ান আলাদা আমি ইয়ে রিফারি দিম মানে হব রিপ্রেস ইয়ে গলে আমার কমপ্লিট হব এই যে আমার যে রিপ্রেস অপশন আগে সেটা ক্লিক করলে দুইবারে কমপ্লিট হব কারণ মই সার্ভারে জয়েন করছো আচ্ছা ডিসকর্ডত
আরেকখান অপশন অনেকেই তুমি আলাদা ইয়েরিনো জানো এই যে আমার আলাদা ইয়ে আমার আলাদা ইবে একাউন্টও যা আসলে তুমি সিট ক্লিক করিবা একাউন্ট অপশন ক্লিক করিবা সে তোমার সেটিং অপশন ক্লিক করিবা দে সেটা মই মানে ইয়ত আমার যে আদার্স অন্যান্য ইউন এড করিব সে অপশন মতো মারে দেই দং এছি তো ইয়ত তোমার ওয়ালেট অপশন আগে ওয়ালেট অপশন ক্লিক করিলা তুমি আলাদা ওয়ালেট সেট আপ করি পারিবা তোমার ডিসকট হবে দিনি হ্যাঁ এছি ইয়ত তুমি ওয়ালেট ইয়া আগা তুমি আলাদা ইবিএম ওয়ালেট যেটো আমি ইবিএম ওয়ালেট ইওরিও ইবিএম বলতে আলাদা আমার মেটামাক্স আয়ে তো সে তোমার মোর এখন সেট আপ নেই তো মোলাদে জাস্ট ইয়ানি তোমার এক খারে দিয়াং সেট আপ করিবা ইয়ানি লাগে তো সিয়ান দিলুং সিয়ান দিলে আলাদা মোলাদে কনফার্ম অপশন ক্লিক করে দিম এরপরে আলাদা মোর সি মেটামাক্স অপশন আগে জাস্ট আলাদা মুই মেটামাক্স আলাদা ইয়ত কানেক্ট করিম ঠিক আছে তারপরে আমার এসি আর সোশ্যাল একাউন্ট আগন মানে অন্যান্য তোমার টুইটার আছে সেটিয়া তো মই এখন টুইটার বই লগ ইন ইয়ে নরং তারপর ডিসকট তুই কানেক্ট নদং মই তারপরে গিটাপে ইয়ানি কিন্তু কানেক্ট নরং তো তুমি কানেক্ট করি পারিবা যেমন মরবলা জাস্ট আলাদা টেলিগ্রাম কানেক্ট করছি আগে হ্যাঁ এইছি টুইটার অপশন ক্লিক করি টুইটার বলে জাস্ট আলাদা অথরাইজ করি পারে যে ফার্স্ট আলাদা ফার্স্ট স্টেপ আমার হিয়াকে এই যে টুইটার আগেও যা আমি আলাদা সেট ক্লিক করিব দিয়ে বারে আমার টুইটারও বিদির গৈ জাস্ট আলাদা অথরাইজ করিব আচ্ছা এটা আলাদা পোস্ট করি ভালো হয় জাস্ট আলাদা পোস্ট করে দিব আমি পোস্ট করে দিলাই আমার এই পোস্টটা আলাদা আমার লাইভ বসেছি মোলাদা জাস্ট আলাদা আমি যে পোস্টাং করছি আলাদা মই ইয়ে কপি করিম দে মই যে পোস্টাং কি হচ্ছ তো এরপর আলাদা মোলাদা সে অপশনত যে মই তারপর আলাদা আমার তলেদি যে অপশন আগে যে আলাদা পোস্টাং করছে আমি সে পোস্টাং আলাদা ফেস করে দিব ফেস করে দিয়ে তারপর আলাদা ভেরিফাই করিব অর্থাৎ আমি আলাদা টুইটার পর আলাদা ভেরিফাই করিল ঠিক আছে মোর দিবি অর্থাৎ আলাদা টুইটার ভেরিফাই হয় তারপর ইয়ে ভেরিফাই হয় তারপর ডিসকট তো ডিসকট তুই আলাদা তুমি আলাদা ভেরিফাই করি পারিবা হ্যাঁ মই জানি আমার বেশি লম্বা হবে বিদায় আর ওটা ডিসকট আলাদা সি করে ভেরিফাই করিবা দে তো এসে দেখো মোলাদা ডিসকট তুই আলাদা ভেরিফাই করিল মানে একটু আগে মোলাদা ডিসকট ভেরিফাই করছি হিনালাদা মোলাদা সি আলাদা কমপ্লিট নয় দে ডিসকটর সার্ভার আন ওই মুই যে ইয়ে রঙর সে আছে তালাদা মোর কমপ্লিট নহতে তো মুই ডিসকট ইয়ে করছুং তারপরে টুইটারর ইয়ে লিঙ্ক আপ করছুং ইকো দিবারে মোর ইয়ানি ঠিক মাক হয়ে যাব গছি দে এসে দেখো মোর ডিসকট ভেরিফাই হয়ে এরপর টুইটার বই হব তো আজ আর তুমি আলাদা ইয়াম বেকানাটা ঘুরে জানিবা ঠিক আছে এরপরে যে আমি নেক্সট আলাদা আমার এই যে মানে আমি যে আলাদা অ্যাবস্ট্রাক্ট পার্টিসিপেট করছে তো ইয়াতে আমার কিছু ইয়ে আগে যেমন ইয়াতে আমার ইয়ে আগে আলাদা ওয়েট লিস্ট প্রমাণ আলাদা হি করে চাপিত দিবা অনেকে নজানো বিদারাদা ইয়ে করো জাস্ট আলাদা এই আলাদা সিট ক্লিক করে দিবা দে ইয়াতে কন্টিনিউ অপশন হব ওই কন্টিনিউ অপশন ক্লিক করিবা আর আমি তো আলাদা বেশিরভাগ আলাদা ওই অ্যাবস্ট্রাক্ট আলাদা টেস্ট না তোরা পার্টিসিপেট করছে আলাদা তুমি মন চাইলে ওয়ালেট তো কানেক্ট করি পারিবা বাট ওয়ালেট তো কানেক্ট নকরিম মোলাদা আমার ওয়ালেট তো আমি যে মেটামাক্স ওয়ালেট তো আগে সে কপি করে আমি ফেস করে দিম ঠিক আছে এছি মোলাদা জাস্ট কপি হচ্ছ এরপর আমি ফেস করে দিম মোর ওয়ালেট তান ফেস করে দিলুম এরপরে আমার টুইটার কানেক্ট করা পড়ব তো এসে জাস্ট আলাদা এক্স আগে সেট ক্লিক করে দিলুম মই তারপর ক্লিক করিলা তুমি আলাদা টুইটার বলে অথরাইজ যাব যদি সাইন ইন মাই দেও সাইন ইন করে দিবা যদি লক আউটটা দিয়ে দে মোর দিয়ান হামসেস অর্থাৎ টুইটার ভেরিফাই প্লাস আলাদা মোর ওয়ালেট চাপিন দিয়ান আলাদা হামসেস এরপরে ইয়ানি মাস বি ফলো করি হেবা এই যে ইগুন ফলো করা পড়ব হ্যাঁ তো মই এনে দাফে দাফে গরমর ইয়ে ফলো জাস্ট আলাদা ক্লিক করা টুইটার ভিতরে পড়ব ফলো করে দিবা দে যে একান দিয়াং তোমার যেমন আলাদা মোর ক্লিক করছুং মানে ডাইরেক্ট টুইটারের ভিতরে পড়িয়ে গিয়ে তো এতো আলাদা মই জাস্ট আলাদা তারা টুইটার বলেটা ফলো করিমে ঠিক আছে এসে মোর ফলো অপশন এসেও জাস্ট আলাদা ফলো অপশন সে ফলো অপশন ক্লিক করে দিম মোর ফলো হয়ে যাবে গই এসি মোর বেকানি কমপ্লিট তবে একান ইয়ে রাইবা টুইটার আলাদা তোমার লগত টগত তার 20 থেকে 25 মিনিট আগে অর্থাৎ সে ভিতরে তুমি দিবার টুইট নরিবা তো মই একটু আগে আলাদা একান পোস্ট করছুং বিদারের মুছে তারা রিটুইট টান নরগরে তবে অটোমেটিক মোর কমপ্লিট হয়েছে এরপরে আমার এই যে কানেক্ট ডিসকট আগে যে সাজার সেট ক্লিক করি মই জাস্ট আলাদা অথরাইজ করে দিলে হব অথরাইজ করে দিলে সেন কমপ্লিট এসি মোর অথরাইজ করে দং এসি মোর ডিসকট তুই আলাদা ইয়ে ভেরিফাই এরপর আমার ডিসকট সার্ভার জয়েন করা পড়ব তো আমি আলাদা জাস্ট আলাদা এই লেগানো করে ক্লিক করিব আমি সেট ক্লিক করলে আমার ডিসকটর ভিতরে পড়ব তোমরা আমি ভেরিফাই করিব রে ডিসকটত জয়েন করিলে তুমি আলাদা একখান জিনিস খেয়াল রাখবা মানে তারা যদি সার্ভার জয়েন হনে হয় তুমি মাস্ট বি আলাদা তারা যে ভেরিফাই অপশন আগে ভেরিফাই অপশন ক্লিক করিবা মানে ভেরিফাই যেন হয় এসে জিনিসটা খেয়াল রাখবা সবসময় ডিসকটত এই পেশা নিচে আমি আলাদা টিক মাকান সরি জাস্ট আলাদা টিক মাকান ক্লিক করে দিব তারপর আমার ইয়ে তলে দিকে তীরচিহ্ন আগেও তীরচিহ্ন ক্লিক করিব আমি তীরচিহ্ন ক্লিক করে আমার ইয়ে থাকতে হলে ইয়ে জিএম আচ্ছা জিএম লিখি দি পারিবা তুমি মেসেজ করি পারিবা মোলাদা জিএম লিখি দি দিম জিএম লিখি দিয়ে সেন্ড করে দিম এরপরে আমার ভেরিফাই এখনো নরি এই যে তীরচিহ্ন আগে আমি তীরচিহ্ন ক্লিক করিব আমার এই যে ভেরিফিকেশন যে অপশন আগে জাস্ট আলাদা ভেরিফিকেশন অপশন ক্লিক করে দিব এসে মোলাদা ভেরিফিকেশন অপশন ক্লিক করে লুম আচ্ছা আমার অলরেডি ভেরিফাইড ওইয়া দে ও আচ্ছা ইবেদা মেরাদা একটু আগে জিবের গচ্চং সিবি আগে তো আমার এখনটা ইয়ে অ্যাবস্ট্রাক্ট করে নো আনে এইখানটা এবং লিঙ্ক ক্লিক করে তো একশো ইনভাইট অপশন ক্লিক করি মই আমার সে ফেস সানাদালে আনিয়ে দে এছি আমার সেই
ইয়ে দানিয়ে তো ইতনৰ আমি আলাদা ভেৰিফাই অপশ্যনত ক্লিক কৰিব গাইদে ইয়াত তুমি ভেৰিফাই অপশ্যন ক্লিক কৰিবা জাষ্ট আলাদা ভেৰিফাই কৰিব তো ইয়াত ভেৰিফাই কৰা না আলাদা সিস্টেম আলাদা এই চিঠা আলাদা ইয়াত ক্লিক কৰি দিবা লাদে তো মই জাষ্ট আলাদা সেট ক্লিক কৰি দিম সেট ক্লিক কৰিলে তাৰ মানে আমাৰ আলাদা ভেৰিফাই আলাদা কমপ্লিট হৈ যাব হ্যাঁ এরপরে মই যদি আলাদা আমার পেছানত যদি জাঙ্গরি হয় পেছানত যে আলাদা মই আলাদা সি আলাদা ইয়ে কৰি পাৰিম ভেৰিফাই বনি নহয় এসি জাষ্ট আলাদা ইয়াত ক্লিক করলে মরদে মর যদি ভেরিফাই হয় টিক মার্ক হবে এসি ভেরিফাই তারপরে এনে ক্যাপশন ফিল আপ করে দিম আই এম নট এ রোবট অপশন নো পরে আলাদা মই আলাদা ইয়ে আলাদা সাবমিট অপশন ক্লিক করে দিম এসি মরদে ইয়াং কমপ্লিট নেক্সট আরেকখান আগে তো ইয়ানতে আমি হি দিবং এসি এই অপশন জিয়ান আগে তো জাস্ট আলাদা ইয়াত ক্লিক করিবং আলাদা মু তোমার কারি সিম্পল গুড়ি আলাদা বুঝে দি দং দে অর্থাৎ এসি ইয়াত আলাদা সাবমিট ইবিএম এড্রেস তো ইয়ালাদা তোমার মেটামাক্স এড্রেস দিবা তারপর ইয়ালাদা তোমার টুইটার আলাদা ফলো করা পড়ব ইয়েদিক গোয়াগে টুইটার হ্যাঁ ইবেদিক গোয়াগে টুইটার জাস্ট আলাদা সিন ফুল ক্লিক করলে তোমার ডাইরেক্ট টুইটার বিদির পরে ফলো দিবা তারপর তোমার ইউজার নেমান টুইটার ইউজার নেমান দি দিবা হ্যাঁ তারপরে যে তোমার এটা ইয়ালাদা সাবমিট রিটুইট লিঙ্ক আগে ইয়ালাদা ক্লিক করিবা তোমার এটা টুইটার পরে বস রিটুইট করে দিবা তারপর তোমার এটা সে পোস্ট আন যে রিটুইট করিবা সে পোস্টার কপি উড়িবা ইয়াত বুঝে দিবাগে ঠিক আছে এরপর আলাদা আমার ইয়াতে হতালে তারা এই টেলিগ্রাম মধ্যে ইয়ে করা ফুরিব জয়েন করা ফুরিব জাস্ট সেট ক্লিক করিবা তোমার বিদিরে পরে পাবো সেটা জয়েন অপশন দিবা তারপরে কমপ্লিট হলে ইয়াত ডান অপশন দিবাগে এরপর আলাদা আমার নেক্সট আরও আগে ইয়াতে তোমার আনসার আনি আনসার আনি তো অলরেডি প্রোভাইড করছো তুমি টেলিগ্রামের সেভারও এই আনসার আলাদা ট্রু ঠিক আছে এই আনসার আলাদা ট্রু তারপরে নেক্সট আলাদা আমার ইয়াতে তোমার ইয়ে করা ফুরিব তো টেলিগ্রামত জয়েন করিবা তারপর তোমার টেলিগ্রামের ইউজার নেম প্রোভাইড করিবা হ্যাঁ তারপরে ইয়াতে আমার নেক্সট আনসার আলাদা আছে 0.2 ETS তারপরে সিয়ান কমপ্লিট এরপরে তোমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিবা গো তারপর তুমি যে আলাদা ইউটিউব মানে যে মেলানো ইউটিউব সালর হ্যাঁ সে মেলানো ইয়াতে সাবমিট করে দিবা তো সিয়ানো কমপ্লিট এরপরে আমার ইয়াতে ইয়ে আগে ওটা ইয়ানে ফলো করে দিবা হ্যাঁ ইনস্টাগ্রাম ফলো দিয়ে দিবা হ্যাঁ ইয়ানে তারপর আচ্ছা এই আলাদা তার ইয়ে টুইটার মেবি সে আলাদা ফলো করে দিবা তারপর ইউজার নেম আলাদা তুমি আলাদা ইয়াত ফেস করে দিবা তো ইয়ানে এ পর্যন্ত তারপর জাস্ট আলাদা সাবমিট তো আজ আর প্রসেসন জানিবা ও আচ্ছা ইয়াতে এই সিস্টেম এনেকা ভিন্ন আগা মই এনেকা তোমার দেং দে টেলিগ্রাম তো জয়েন আলাদা সেট ক্লিক করিবা তোমার ইয়াত টেলিগ্রাম ক্লিক করিবা ডাইরেক্ট টেলিগ্রাম পরে বগো তো ইয়াত স্টার অপশন ক্লিক করিবা স্টার অপশন ক্লিক করিবা তোমার ইয়াতে তোমার ইউজার নেম আলাদা মাগিব দে জাস্ট আলাদা দিছি প্লিজ প্রোভাইড ইউজার নেম অর্থাৎ টেলিগ্রাম ইউজার নেম ইয়াত দি দিবি ইউজার নেম দিলুম তারপর মোলে জাস্ট আলাদা সেন্ড করে দিম তার মানে ইয়ানাদা আমার কমপ্লিট ইয়ত ঠিক আছে ইয়ানাদা অনেকে হন হেবা বিদায় আলাদা তোমার ডেকে দিলুঙ্গে পাইছি ইয়ত ডান তারপরে ইয়ানি আলাদা তোমার ইয়াদাদা মোলাদা ট্রু আনসার আনা ট্রু হ্যাঁ তারপর আমার ইয়ানাদা 0.2 আলাদা আমার ETS ইয়ান হ্যাঁ তারপরে ইয়ানাদা আমার হিগুরা পরেতে আচ্ছা ইয়ানি ইয়ে ক্লিক করানোর পরে আমার টেলিগ্রামও তো টেলিগ্রামের আলাদা ইয়াত ক্লিক করিবা জয়েন হবা তারপর টেলিগ্রামের ইউজার নেম দি দিবা তো ঠিক আছে ইয়ানি এই সিস্টেম করো আর অ্যাবস্ট্রাক্ট কো তো যারা পার্টিসিপেট নরো তুমি অ্যাবস্ট্রাক্ট কো ইয়ানি ইয়ে করে যে তুমি আচ্ছা অ্যাবস্ট্রাক্ট করে দিয়েছি মর অ্যাবস্ট্রাক্ট তুমি চার্জ দিবে ইয়ে ফেলবা ক্লিক করলে বা তুমি চার্জ দিলেও ফেফা এই অ্যাবস্ট্রাক্ট কো টেস্ট নেটর টোটাল ডিটেলস না ভিডিও বানিয়ে দিও তুমি হেক করে হাম করিবা হেক করি তো যারা হাম করো তুমি প্রমাণী মাস্ট সাবমিট করো কারণ নেক্সট হয়তো এমন অফারে তোমার সে ফরমানি সাবমিট টাফরিও বা তোমার ডিসকর্ডার রুল এই সমস্ত এনে ধরো টাফরিব দে কারণ তারা এয়ারড্রপর টিন হলে তোর সেই সমস্ত এনে লাগে না তো ঠিক আছে আবারও বেক অনলাইন টিউটর চাকমা ইউটিউব চ্যানেল টপ কার্টুন যোগাযোগ ভিডিও বই তুম করে দিলুম দে